পুণ্য জাহ্নবিরিতিরে সন্ধ্যা সবিতার বন্দনায় আচিরত করুণ নাম যার অধিরত সুত পুত্র রাধা গর্ভজাত সেই আমি কহ মোরে তুমি কে গো মাতো। তোর জীবনের প্রথম প্রভাতে পরিচয় করায় তোরে বিশ্ব সাথে সেই আমি হাসিয়াছি সারি সর্বলাজ তোর দিকে আপনার পরিচয় আজ। দেবী তবনত নেত্র কিরণ সম্পাতে চিত্ত বিগলিত মোর সূর্য করভাতে শৈল তুষারের মতো তব কণ্ঠস্বর যেন পূর্ব জন্ম হতে পশু কর্ণ পর জাগাইছি অপূর্ব বেদনা কহ মোরে জন্ম মোর বাঁধা কি রহস্য দোড়ে তোমার সাথে হে অপরিচিতা। ধরে বৎস ক্ষণকাল দেব দিবাকর আগে ডাক অত্যাকালে সন্ধ্যার তিনির আশোক নিবির হয়ে কসিতের বীর কুন্তি আমি। তুমি কুন্তি অর্জুন জননী? অর্জুন জননী বটে, তাই মনে গণি বেশ করিও না বৎস। আজও মনে পড়ে অস্ত্র পরীক্ষার দিন হস্তিনানগরে তুমি ফিরে প্রবেশিলে তরুণ কুমার রঙ্গস্থলে নক্ষত্র খচিত পূর্বাশার প্রান্ত দেশে নবদিত অরুণের মতো যবনিকা অন্তরালে নারী ছিল যত তার মধ্যে বাক্যহীনা কি সে অভাগিনী অদৃশ্য স্নেহ কুহার সহস্র নাগিনী জাগায় চর্চর পক্ষে কাহার নয়ন তোমার সর্বাঙ্গে দীর্ঘ আশিস চুম্বন অর্জুন জননী সেজে যাবে কৃপ আসি তোমাদের পিতার নাম শুধালেন হাসি কহিলেন রাজ করে জন্ম নহে যার অর্জুনের সাথে যুদ্ধে নাহে অধিকার আরক্ত আনত মুখে না রচিল বাণী দাঁড়ায় রচিলে সেই লজ্জা ফাখানি দখিল যাহার বক্ষ অগ্নি সমতেজে কে সে অভাগিনী অর্জুন জননী সেজে পুত্র দুর্যোধন ধন্য তখনই তোমারে অঙ্গরাজ্যে হইল অভিষেক ধন্যতারে মোর দুই নেত্র হতে অশ্রুবারির আসি উদ্দেশ্য তোমার শিরে উচ্ছ্বসিল আসি অভিষেক সাথে হেনকালে পরিপথ রঙ্গমাখে পশিলেন সুত অভিরথ আনন্দ বিহল তখনই সে রাজ সাজে চারিদিকে কুতুহলী জনতার মাঝে অভিষেক সিক্ত শির লুটায় চরণে পাণ্ডবের বন্ধুগণ সবে ধিক্কারিল সেই ক্ষণে পরম গৌরবে বীর বলি যে তোমারে ওগো বীর বলি আসিছিল আমি সেই অর্জুন জানি। প্রণমি তোমারে আর্য রাজমাতা তুমি কেন হেথা এটা তিনি এ যে রণভূমি আমি কুরু সেনাপতি ভিক্ষা মোর কাছে আপন পৌরুষ ছাড়া ধর্ম ছাড়া আর যাহা আজ্ঞা কর দিব চরণে তোমার এসেছি তোমার নিতে কোথা যাবে মোরে পঞ্চপুত্রে ধন্য তুমি তুমি ভাগ্যবতী আমি কুলশীলহীন ক্ষুদ্র নরপতি মোরে কোথা দিবে স্থান সর্ব উচ্চ ভাবে তোমারে বসব মোর সর্বপুত্র আগে জ্যেষ্ঠ পুত্র তুমি কোন অধিকার মদে প্রবেশ করিব সে থাক সাম্রাজ্য সম্পদে বঞ্চিত হয়েছে যারা মাতৃস্নেহ ধরে তাহাদের পূর্ণ অংশ খণ্ডিব কেমনে কপ মোরে দ্রুতপণে না হয় বিক্রয় বাহুবলে নাই হারে মাতার হৃদয় সে কি বিধাতার দান বিধাতার অধিকার নয় এসেছিল একদিন সেই অধিকারী আয় ফিরে সগৌরবে আয় নির্বিচারে সকল ধাতার মাঠে মাতৃ অংশে মম লক আপনার স্থান শুনি স্বপ্ন সম হে দেবী তোমার বাণী ফেরো অন্ধকার ব্যাপিয়াছে দেহিতে দিকে লুপ্তচারী ধার শব্দহীনা ভাগীরথী
গেছ মরে রয়ে কোন মায়ার ছন্ন লোকে বিস্তৃত আলয়ে চেতনা পত্তু সে পুরাতন সত্য সম তব বাণী স্পর্শিত মুগ্ধ চিত্ত মম অস্ফুট শৈশব কাল যেন রে আমার যেন মোর জননীর গর্ভের আধার আমারে খেলিছে আজি রাজমাতা ওই সত্য হোক স্বপ্ন হোক এস স্নেহময়ী তোমার দক্ষিণ হস্ত ললাটে চিবুকে রাখো ক্ষণকাল শুনিয়াছি লোকমুখে জননীর পরিত্যক্ত আমি কতবার হেরেছি নিশিত স্বপনে জননী আমার এসেছেন ধীরে ধীরে দেখিতে আমায় কাঁদিয়া কয়েছি তারে কাতর দেখায় জননী গুণ্ঠন খোলো দেখি তব মুখ অমনি নীলায় মূর্তি তৃষার্ত উৎসুক স্বপনের ছিন্ন করি সেই স্বপ্ন আজি এসেছে কি পাণ্ডব জননী রূপে সাজি সন্ধ্যাকালে রণক্ষেত্রে ভাগীরথী তীরে হ্যাঁ দেবী পরপারে পাণ্ডব শিবিরে জ্বলিয়াছে দীপালোক এপারে অদূরে কৌরবের মন্দ রায় লক্ষ অশ্ব খুঁড়ে খরশব্দ উঠিছে বাজিয়া কালী প্রাতে আরম্ভ হইবে মহারণ আজ রাত উজ্জ্বল জননী কণ্ঠে কেন শুনিলাম আমার মাতার স্নেহস্বর মোর নাম তার মুখে কেন হেন মধুর সঙ্গীতে উঠিল বাজিয়া চিত্ত মোর আচম্বিতে পঞ্চ পাণ্ডবের পানে ভাই বলে ভাই তবে চলে আয় বৎস তবে চলে আয় যাব মা তো চলে যাব কিছু শুধাবো না করি সংশয় কিছু না করি ভাবনা দেবী তুমি মোর মাতা তোমার আহ্বানে অন্তরাত্মা জাঁকিয়াছে নাহি বাজে কানে যুদ্ধ ফেরি জয় শঙ্খ মিথ্যা মনে হয় রণহিংসা বীর খ্যাতি জয় পরাজয় কোথা যাব লই চলো ওই পরপারে দেখা জলি দেখে দি স্তব্ধ স্কন্ধাবারে পাণ্ডুর বালুকা তটে হোথা মা শ্রীহারা মা পাইবে চিরদিন হোথা ধ্রুবতারা চিররাত্রি রবে জাগি সুন্দর উদার তোমার নয়নে দেবী কহ আর পার আমি পুত্র তব পুত্র মোর কেন তবে আমার ছেলিয়া দিলে দূরে অগৌরবে কুলশীল মানহীন মাতৃনেত্রহীন অন্ধ অজ্ঞাত বিশ্বে কেন চিরদিন ভাসাইয়া দিলে মোরে অবজ্ঞার স্রোতে কেন নির্বাসন দিলে ভাতৃকুল হতে রাখিল বিচ্ছিন্ন করি অর্জুনে আমারে তাই শিশুকাল হতে প্রাণীতে দোহারে নিগুর অদৃশ্য পাশ হিংসার আকারে দৌড়ি বাদ আকর্ষণে মা তো নিরুত্তর লজ্জা তব ভেদ করি অন্ধকার স্তর পরশ করিছে মোরে সর্বাঙ্গে নীরবে মতিয়া দিতেছে চক্ষু থাক থাক তবে কহিও না কেন তুমি ত্যাগিলে আমারে বেধির প্রথম দানে বিশ্ব সংসারে মাতৃ স্নেহ কেন সেই দেবতার ধন আপন সন্তান হতে করিলে হরণ সে কথার দিও না উত্তর কহ মোরে আজি কেন ফিরাইতে আসিয়াছ করে সে বৎস ভর্সনা তোর শত বজ্র সম বিদীর্ণ করিয়া দিক এ হৃদয় মম শত খণ্ড করি ত্যাগ করেছি নতরে সেই অভিশাপে পঞ্চপুত্র বক্ষে করে তবু মোর চিত্ত পুত্রহীন তবু হায় তোরই লাগি বিশ্ব মাঝে বাহু মোর ভায় খুঁজিয়া বেড়ায় তোরে বঞ্চিত যে ছেলে তারই তারে চিত্ত মোর দীপ্ত দ্বীপ জেলে আপনারে দগ্ধ করি করিছে আরতি বিশ্ব দেবতার আমি আজি ভাগ্যবতী পেয়েছি তোমার দেখা যদি মুখে তোর একটি থুতে নিবাণী তখন কঠোর অপরাধ করিয়াছি বৎস সেই মুখে ক্ষমা কর কুমাতায় সেই ক্ষমা মুখে ভৎসনার চেয়ে তেজে জালুক অনল পাপ দগ্ধ করে মরে করুক নির্মল মা তো দেহ পদ ধুলি দেহ পদ ধুলি লহ তুমোর তোরে নব বক্ষে তুলি সে সুখ আশায় পুত্র আসি না দ্বারে ফিরাতে এসেছি তোরে নিজ অধিকারে ছোট পুত্র নহ তুমি রাজার সন্তান দূর করি দিয়া বৎসর সর্ব অপমান এসো চলি যে খাচ্ছে
তব পঞ্চ ভ্রাতা। মা তো সুতপুত্র আমি, রাধা মোর মাতা, তার কে নাহি মোর অধিক গৌরব, পাণ্ডব পাণ্ডব থাক গৌরব গৌরব, ঈর্ষা নাহি করি কারে। রাজ্য আপনার বাহু বলে করিল হে বৎস উদ্ধার, দুলাবেন ধবল বেদন যুধিষ্ঠির, ভীম ধরিবেন ছত্র ধনঞ্জয় বীর, সারথী হবেন রথে ধৌম্য পুরোহিত, গাহিবেন বেদ মন্ত্র, তুমি সত্যবীর অখণ্ড প্রতাপে হবে বান্ধবের সনে, নিঃস্বপত্ন রাজ্য মাঠে রত্ন সিংহাসনে। সিংহাসন যে ছিলালো মাতৃ স্নেহ পাশ, তাহারে দিতেছ মা তো রাজ্যের আশ্বাস, একদিন যে সম্পদে করেছ বঞ্চিত, সে আর ফিরাইয়ে দেওয়া তব সাধ্যাতীত, মাতা মোর ভ্রাতা মোর মোর রাজকুল, এক মুহূর্তেই মা তো করেছ নির্মূল, মোর জন্মক্ষণে সুত জননীরে ছলি, আজ যদি রাজ জননীরে মাতা বলি, কুরুপতিকাকে বদ্ধ আছি যে বন্ধনে, ছিন্ন করে ধাই যদি রাজ সিংহাসনে, তবে ঠিক মোরে। তুমি পুত্র মোর ধন্য তুমি, হায় ধর্ম এ কি সুকঠোর দণ্ড, তবে সেই দিন কে জানিত হয়, ত্যাগিলাম যে শিশুরে ক্ষুদ্র অসহায়, সে কখন বল বীর্যলোথী কোথা হতে ফিরে আসে একদিন অন্ধকার পথে, আপনার জননীর কোলের সন্তানে আপন নির্মম হস্তে অস্ত্র আসি হানেন, মা তো করিও না ভয়, কহিলাম পাণ্ডবের হইবে বিজয়, আজ এই রজনীর তিমির ফলকে প্রত্যক্ষ করিল পাঠ নক্ষত্র আলোকে ঘোর যুদ্ধ ফল, এই শান্ত স্তব্ধ ক্ষণে অনন্ত আকাশ হতে পুষিতেছে মনে, চরম বিশ্বাস ক্ষীণ ব্যর্থতায় লীন, জয়হীন চেষ্টার সঙ্গীত আশাহীন কর্মের উদ্যম, হেরিতেছি শান্তিময় শূন্য পরিণাম, যে পক্ষের পরাজয় সে পক্ষ ত্যাগিতে মরে করো না আহ্বান, জয়ী হোক রাজা হোক পাণ্ডব সন্তান, আমি বাবু নিষ্ফলের হতাশের দলে, জন্ম রাত্রে ফেলে গেছ মোর ধরা তলে, নামহীন গৃহহীন আজিও তেমনি আমারে, নির্মম চিত্তে ত্যাগ জননী, দীপ্তিহীন কীর্তিহীন পরাভব পরে, শুধু এই আশীর্বাদ দিয়ে যাও মোরে, জয় লোভে যশ লোভে রাজ্য লোভে ওই বীরের সদগতি হতে ভ্রষ্ট নাহি হই।